আসুন একটা সাদা মাথা চঞ্চল পাখির সাথে পরিচিত হই। পাখিটির নাম সাদা মাথা সাতভাইলা। এরা ধলামুখ ছাতারে নামেও পরিচিত। সাদা মাথা সাতভাইলা দেখতে অনেকটাই ধলাঝুটি পেঙা পাখির মতো। চেহারায় পার্থক্য নেই খুব একটা। পেঙাদের খাড়া ঝুটি এবং চোখের নিচে কালো চওড়া টান থাকে। অন্যদিকে সাদা মাথা সাতভাইলার ঝুটি নেই, নেই চোখের নিচের কালো টানও। এছাড়া বাদবাকি দেখতে একই রকম। নবীন পাখি দেখে এদের পক্ষে প্রজাতি শনাক্তকরণ বেশ দুরূহ। প্রজাতিটি দেশের স্থায়ী বাসিন্দা, দেখা মেলে দক্ষিণ পূর্বাঞ্চলে। এদের প্রাকৃতিক আবাসস্থল গ্রীষ্মমণ্ডলীয় বা ক্রান্তীয় আর্দ্র নিম্নভূমির বন এবং পার্বত্য অরণ্যে। বাঁশবন কিংবা সুচালো চিরহরিৎ বনে বেশি দেখা যায়। এছাড়াও এদের বৈশ্বিক বিস্তৃতি উত্তর পূর্ব ভারত, নেপাল, ভুটান, মিয়ানমার ও চীনের ইউনান প্রদেশে। বিচরণ করে একাকী, জোড়ায় কিংবা দলবদ্ধভাবে। দলের যে কারো ডিম বাচ্চা ফুটলে শাবকের যত্ন আত্মি নেয় সবাই মিলে। হাটে লাফিয়ে ভালো উঠতে পারে না, স্বভাবে চঞ্চল ও স্থিরমতির হলেও অন্য সব ছোট প্রজাতির পাখির সঙ্গে মিলেমিশে বিচরণ করতে দেখা যায়। নিয়মিত গোসল করে, কণ্ঠস্বর সুমধুর। এদের অবস্থান বিশ্বে তত সন্তোষজনক নয়। এদের দৈর্ঘ্য 23 থেকে 24 সেন্টিমিটার, ওজন 37 থেকে 49 গ্রাম। মাথা, মুখ ও গলা ধবধবে সাদা, ঘাড় বাদামি, পিঠ ও লেজ মসৃণ বাদামি। দেহের তুলনায় লেজ খানিকটা লম্বা। ডানার প্রান্ত পালকে গাঢ় বাদামির সঙ্গে সাদা কালো সামান্য টান। ঠোঁট বাদামি কালো, খাটো, মজবুত। চোখের বলয় সাদা বাদামি, মণি বাদামি। পা ত্বক বর্ণ। স্ত্রী পুরুষ পাখির মধ্যে তেমন পার্থক্য নেই। এদের প্রধান খাবার পোকামাকড়, কীট পতঙ্গ, ফুলের মধু। প্রজনন মৌসুম এপ্রিল থেকে অগস্ট। বাসা বাঁধে ভূমি থেকে 2 মিটার উপরে ঝোপ জঙ্গলের ভেতর। উপকরণ হিসেবে ব্যবহার করে চিকন কাঠি, শ্যাওলা, শৈবাল ইত্যাদি। ডিম পাড়ে 3 থেকে 4টি, আর ডিম পাড়তে সময় লাগে 14 থেকে 16 দিন। শুরু হতে যাচ্ছে অ্যানিম্যাল ওয়ার্ল্ড অনলাইন কুইজ প্রতিযোগিতা। কুইজে অংশ নিন আর পুরস্কার জিতুন। কুইজে অংশ নিতে হলে সবার আগে অ্যানিম্যাল ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এরপর পরবর্তী নির্দেশনা পর্যন্ত অপেক্ষা করুন। কুইজ বিজয়ীর ঠিকানায় কুরিয়ার মাধ্যমে পুরস্কার পৌঁছে দেওয়া হবে। তাই দেরি না করে এখনই অ্যানিম্যাল ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।